হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কেমন একটা সিম্পল অ্যান্ড ডিলিশিয়াস নো বেক কেক বানান। তাহলে চলেন দেখি কেমন বানায়। প্রথম 12 পিসেস অফ ব্রেড নেবেন আর সাইডগুলি স্লাইস করবেন। মেক শিওর করবেন কোনো এক্সট্রা প্রেশার না দিতে, না হলে একটা সুন্দর কেক হবে না। আমার রেসিপি একটা জাপানিজ শেফ থেকে পাইছি, আমার মা আমাদেরকে টিচ করছে। দেন 1.5 cups of whipped cream নিয়ে whisk করবেন যত পর্যন্ত স্লাইটলি ক্রিম না হয়ে যায়। স্লাইটলি ক্রিম হওয়ার পর 2 tablespoons of sugar অ্যাড করে দিবেন। দেন এগেন whisk করবেন যত পর্যন্ত একটা নাইস ফোম না হয়ে যায়। দেন একটা বেস নিয়ে বেসের উপরে একটু হুইপিং ক্রিম দিয়ে রাখবেন। এরকম ব্রেডটা কোনো নড়াচড়া করবে না। নড়াচড়া করবে না, প্লাস বসে থাকবে। সুন্দর করে অ্যাপ্লাই করার পর ব্রেড নেবেন আর এটার উপরে নাইসলি করে অ্যাসেম্বল করবেন। আমরা এখানে বিকজ আমরা 3 লেয়ার করবো, এর জন্য আমরা 12 ব্রেড পিসেস নিছি। যদি আপনারা আরো বড় করবেন আর ছোট করবেন, আপনারা রেশিওটা অ্যাডজাস্ট করে নেবেন। দেন আমরা একটা মিক্সড ফ্রুট জুস নিয়ে এখানে স্লাইটলি ব্রাশ করে নিব। মেক শিওর করবেন ইভেনলি ইচ পিস অফ ব্রেডে জুসটা অ্যাবজর্ব করে। দেন whipped cream দিয়ে another layer দিবেন, and then again juice দিবেন, and then again whipped cream, another layer of bread, and then just how much আপনারা করতে চান। এরকম নাইসলি করে whipped ক্রিমটা স্প্রেড করে দিবেন। এখন হাফ আ কাপ অফ মিক্সড ফ্রুট জুস একটা সেপারেট বোলে অ্যাড করবেন। দেন 1 tablespoon of cornflour and 1 teaspoon of sugar অ্যাড করে দিবেন। এটা সেপারেট বলে একটু মিশা নেবেন। আমরা ক্রিম বানাইতেছি পরে কেকে এটা দিয়ে ডেকোরেশন করার জন্য। এখন একটা হাই ফ্লেমে রাখে এই লিকুইডটা একটা প্যানে ঢালে দেন এন্ড জাল দেন যত পর্যন্ত ক্রিমি না হয়ে যায়। ক্রিমি হওয়ার পর আপনাদের ইচ্ছা করলে আপনারা ফুড কালারিং অ্যাড করতে পারেন। আমরা এখানে একটা স্লাইটলি রেড অ্যাড করছি কেন যে হোয়াইটের সাথে একটা সুন্দর কন্ট্রাস্ট হয়। এটা সাইডে রাখবেন কুল হওয়ার জন্য। দেন যতটুকু হুইপিং ক্রিম আছে ওটার সাথে পুরো কেকটা কভার করবেন। And remember one thing, যে ক্রিমটা আমরা মাত্র বানাইছি জুস, কর্নফ্লাওয়ার অ্যান্ড সুগার দিয়ে, ওইটা মেক শিওর করবেন যে ঠান্ডা হোক অ্যান্ড বারবার এটা আপনারা স্টার করবেন। দেখেন আমরা এখানে নাইসলি করে সব সাইড দিয়ে হুইপিং ক্রিম অ্যাপ্লাই করছি। আর এখন যে ক্রিমটা বানাইছি ওটা নিয়ে আমরা এখন ডেকোরেট করব। আপনারা যেরকম চান ওরকমই ডেকোরেট করতে পারেন। আমরা জাস্ট একটা সিম্পল ডিজাইন অ্যাড করতেছি এখানে।
আমরা এখন একটা জাস্ট স্টিক নিয়ে নাইস একটা ডিজাইন অ্যাড করতেছি, জাস্ট টু অ্যাড আ লিটল বিট অফ টেক্সচার। মেক শিওর করে নেবেন আপনারা বারবার যদি এই ডিজাইনটা করেন স্টিকটা মুছে নেন, আদারওয়াইজ সব ডিজাইনটা মেস আপ হয়ে যাবে। যতটুকু হুইপিং ক্রিম বাকি আছে ওটার সাথে আমরা নাইস ডেকোরেশন অ্যাড করে দেই। আপনাদের এক্সট্রা কোনো স্প্রিঙ্কলস ও সুগার রোলস থাকলে ওটাও অ্যাড করে দিতে পারেন। দেখেন এটা কত সুন্দর লাগে, আর দেখেন কত সিম্পল। এটা অনেক টেস্টি খাইতে। এখানে সুইটনেসটা আছে এন্ড দেন জুসের কন্ট্রাস্ট আছে, যেটা আমার অনেক ভালো লাগে। তো এখানে আমরা ভিডিওটা শেষ করি। আল্লাহ হাফেজ। মেক শিওর টু লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব।